2024 সালে ৬,৩৫৯টি দুর্ঘটনায় নিহত হয়েছেন ৮,৫৪৩ জন আর আহত হয়েছেন ১২,৬০৮ জন। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে এমন তথ্য দিয়েছে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। সংগঠনটি জানায়, গেল বছরে সড়ক দুর্ঘটনায় হার বেড়েছে ২.৫ থেকে ৪%, নিহতের হার ৭.৫% এবং আহতের হার বেড়েছে ১৭.৭ থেকে ৩%। শাহরিয়ার বাঁধনের আরেকটি প্রতিবেদন। এই সড়ক দুর্ঘটনায় আমার সামনে একজনের নিশ্চিত মৃত্যু, আর আমি আল্লাহর রহমতে সেই মৃত্যু থেকে বেঁচে থাকলেও কিছুটা হলেও পঙ্গুত্ব জীবনযাপন করছি। এভাবেই সড়কে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে ভয়াবহ অভিজ্ঞতার কথা জানালেন অ্যাক্টিভিস্ট মঞ্জুরুল হোসেন ইসা। লালমাটিয়া রাস্তা পার হচ্ছিল, সেও কিন্তু সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে। আর ২০২৪ সালের সড়ক দুর্ঘটনা নিয়ে আটকে ওঠার মতো তথ্য দিল যাত্রী কল্যাণ সমিতি। সংগঠনটি বলছে, গেল বছর সড়কে ৬,৩৫৯টি দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনার হার বেড়েছে ২.৫%-এর বেশি। মারা গেছেন ৮,৫৪৩ জন আর আহত হয়েছেন আরও ১২,৬০৮ জন। দেশের সড়ক দুর্ঘটনার ধারাবাহিক হত্যাযজ্ঞ চলছে। ইরাক আফগানিস্তানে ভয়াবহ যুদ্ধে যে পরিমাণ প্রাণহানি হয়েছে, চলমান ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনের গাজায় নির্বিচারে বোমা হামলায় ভয়াবহ যুদ্ধে যে পরিমাণ প্রাণহানি হয়েছে, আমাদের সড়কে প্রাণহানি তার কাছাকাছি। রেলপথে প্রায় ৫০০টি দুর্ঘটনায় মারা গেছেন ৫১২ জন। ১৮২টি নৌ দুর্ঘটনায় মারা গেছেন ২৬৭ জন। এছাড়া ২,৩২৯টি মোটরসাইকেল দুর্ঘটনায় মারা গেছেন ২,৫০০-এরও বেশি। সড়ক পরিবহনে কাঠামোগত কোনো পরিবর্তন আসেনি। চাঁদাবাজির কেবল হাত বদল হয়েছে। ফিটনেসবিহীন যানবাহন এখনও সড়কে চলছে। আইনের অপপ্রয়োগ চলছে। বিআরটিএ রাজস্ব আদায়ে ব্যস্ত। ট্রাফিক বিভাগ জরিমানা আদায়ের প্রতিযোগিতায় লিপ্ত। দুর্ঘটনায় সংঘটিত হওয়ার যাবতীয় উপাদান সড়কে বিছিয়ে রাখা হয়েছে। সুতরাং আমরা মনে করি এই বিষয়টি সরকার আমলে নেওয়া প্রয়োজন। সড়ক দুর্ঘটনার ক্ষয়ক্ষতি থেকে দেশ এবং জাতিকে রক্ষা করা প্রয়োজন। আলোচকরা জানান, দুর্ঘটনা বন্ধে চালকদের দক্ষতা এবং যোগ্যতা বাড়ানোর পাশাপাশি পরিবহন খাতের দুর্নীতি প্রতিরোধে সর্বোচ্চ জোর দিতে হবে। এই পরিবহন সেক্টরে তার কোনো সুফল এই ৫ মাসে আমরা ১% সুফল দেখি নাই। দুর্ঘটনা কমার কোনো লক্ষণ নাই। পরিবহন বাণিজ্য যে সিন্ডিকেট, ভাড়া বাণিজ্য নিয়ে তার কমার কোনো লক্ষণ আমরা দেখছি না। শাহরিয়ার বাঁধন, গ্লোবাল টেলিভিশন, ঢাকা। টোটাল ৬ মাসের এই সরকারের একটা ক্যাওস